তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা ৩৪,০০০ ছাড়িয়েছে। এই সংখ্যা বেড়ে দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। ভূমিকম্প আঘাত হানার ১৪৭ ঘন্টা পর তুরস্কে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে ১০ বছর বয়সী এক বালিকাকে। জাতিসংঘের জরুরি ত্রাণ বিষয়ক সমন্বয়ক মার্টিন গ্রিফিথ বলেন, ভূমিকম্পে বিপর্যস্ত সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের জনগণের জন্য কিছুই করতে পারেননি তারা। তাই নিজেদেরকে বঞ্চিত মনে করার যথেষ্ট কারণ রয়েছে তাদের। এসব মানুষের জন্য আন্তর্জাতিক সহায়তার আশায় আছে জাতিসংঘ, তবে তা এখনো পাওয়া যায়নি। যে কোনো মূল্যে এই ব্যর্থতা ঘোচানোই এখন তার লক্ষ্য বলে জানান গ্রিফিথ। এদিকে ভূমিকম্পে ভবন ধসে পড়ার ঘটনায় ১০০টি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। কন্ট্রাক্টর স্থপতি সহ ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে ১২ জনকে। তুরস্ক সিরিয়ার জন্য যুক্তরাজ্যের দেয়া ত্রাণ সহায়তা ৬০ মিলিয়ন পাউন্ড ছাড়িয়েছে। নিরাপত্তার কারণে ৬ দিন পর তুরস্ক ছাড়ছে ইসরায়েলি উদ্ধারকারী দল।